নমস্কার। কাশীদাসী মহাভারত শান্তি পর্ব প্রয়াগ মাহাত্ম্যে ব্যাধ ও সুমতির উপাখ্যান। ভীষ্ম বলিলেন, ওহে পাণ্ডুর নন্দন, পূর্ব ইতিহাস কথা শুনদিয়া মন। ধনপতি নামে বৈশ্য অযোধ্যার ধাম, সর্বধনে ধনী বৈশ্য গুণে অনুপাম। সুমতি নামেতে তার ভার্যা গুণবতী, পরম সুন্দরী সেই যেন কামরতী। সর্বরুখে সুখে পূর্ণ বৈশ্য মহাধনবান, পুত্রহীন হইয়া দুঃখী সদা মতিমান। নানা মতে নানা যজ্ঞ করে বহুতর, ভার্যাসহ ব্রত আচরিল বৈশ্যবর। অদৃষ্টের বশে তার না হইল নন্দন, এই হেতু সদা বৈশ্য রহে দুঃখী মন। একদিন নিরজনে বসি বৈশ্যবর, আপনারে তিরস্কার করিল বিস্তর। পুত্রহীন বৃথা জন্ম সংসার ভিতরে, পুত্র বিনা নাহি পার নরক দস্তরে। এই রূপে বৈশ্য বহু করিল চিন্তন, দূর দেশে গেল চলি বাণিজ্য কারণ। একদিন বৈশ্যপত্নী দাসীগণ সঙ্গে, সরোবরে স্নান হেতু চলিলেন রঙ্গে। উপবন মধ্যে আছে রাম সরোবর, স্নানে পূর্ণ ফল তাহে লভয়ে বিস্তর। সেই সরোবরে গেল স্নান করিবারে, হেনকালে এক ব্যাধ আসে তথাকারে। লুব্ধক তাহার নাম বিখ্যাত ভুবন, দেখিয়া কন্যার রূপ হইল অচেতন। পীতবর্ণ অঙ্গ কিবা জিনিয়া কাঞ্চন, রক্তবাস রবিত্রাস দেখিয়া পিন্ধন। কুচযুগ যিনি পুগ কিবা রসায়ন, করিকর ভুজবর মধ্য পঞ্চানন। মুখজ্যোতি দেখি শশী নিন্দে আপনারে, দেখিয়া মূর্ছিত ব্যাধ হইল অন্তরে। ক্ষণেক চৈতন্য পেয়ে বলয়ে বচন, শোনো আজি সুবদনী মম নিবেদন। তোমা সম রূপবতী নাহি ত্রিভুবনে, এরূপ যৌবন ব্যর্থ কর অকারণে। দূর দেশে গেল প্রতি বাণিজ্য কারণে, রতি সুখে হীনা হয়ে আছো হে কেমনে। তোমাতে মজিয়া মন কাঁপিল আমার, স্মরস্বরে অঙ্গ মোর হইল ছারখার। দয়া করি রামা মোরে করাহ রমণ, নহে এইক্ষণে আমি তেজিব জীবন। নরহত্যা মহাপাপ জানহ আপনি, এত শুনি ক্রোধ চিত্তে বলে নিতম্বিনী। অধর্মী পাপিষ্ট তুই মহাতহীন জাতি, কোন লাজে হেন কথা বলরে দুর্মতি। স্পর্শ কইলে তরে হয় স্নান করিবারে, লজ্জা নাহি তেই হেন বলহ আমারে। ভৃত্যের সমান মোর নহ দুরাচার, এই রূপে নানা মতে করে তিরস্কার। শুনিয়া হইল ব্যাধ দুঃখিত অন্তরে, স্নান করি বৈশ্যপত্নী যায় নিজ ঘরে। মনে মনে ব্যাধ ভাবে, ব্যাধ তবে অনেক ভাবিয়া, নিবেদিল দাসীগণে বিনয় করিয়া। কিরূপে কন্যা লাভ হইবে আমার, বিচার করিয়া তোরা কহ সরোদ্ধার। এত শুনি উপহাস করে দাসীগণ, কোন লাজে হেন কথা কররে দুর্জন। বামন হইয়া চাহ চণ্ডমা ধরিতে, পতঙ্গ হইয়া চাহ অগ্নি নিবারিতে। চণ্ডাল হইয়া চাহ ধরিতে ব্রাহ্মণী, লজ্জা নাহিতেই হেন বল দুষ্টবাণী। না শুনে ভৎসনা কথা কামেতে পীড়িত, দেখিয়া কন্যার রূপ হইল মোহিত। পুনরূপী বলে ব্যাধ বিনয় করিয়া, কহ সত্য কিবা রূপে পাব এই জায়া। ইহ জন্মে পাব কিংবা পাব জন্মান্তরে, নির্ণয় করিয়া সত্য কহিবে আমারি। মালিনী নামেতে দাসী বলে হাসি হাসি, প্রয়াগে করহ তপ হইয়া সন্ন্যাসী। ত্রিসন্ধ্যা করিয়া স্নান প্রয়াগের নীরে, একক্রমে 3 দিন রহ গঙ্গা তীরে। তথা বাস করি মনে স্মরি নারায়ণ, 3 দিন 3 রাত করিবে বঞ্চন। তবে এই কন্যা তুমি পাইবে নিশ্চয়, এত বলি দাসীগণ গেল নিজালয়। শুনিয়া আনন্দে ব্যাধ চলিল তরিত, প্রয়াগের তীরে হইল উপনীত। একাসন করি 3 দিবস রজনী,
একচিত্তে স্মরে হৃদে দেবচক্রপাণি। ভকত বৎসল হরি বৈকুণ্ঠে থাকিয়া ব্যাধে ডাকি বলিলেন শূন্যরূপ হইয়া, মনোবাঞ্ছা পূর্ণ ব্যাধ হইবে তোমার, এই তো প্রয়াগে স্নান কর পুনর্বার। এতেক শুনিয়া ব্যাধ আনন্দিত মন, প্রয়াগে করিয়া স্নান করিল তর্পণ। পাপতনু খণ্ডিতার হইল দিব্যগতি, রূপে গুণে হইল সেই বৈশ্যের আকৃতি। শীঘ্রগতি অযোধ্যায় করিল গমন, উপনীত হইল গিয়া বৈশ্যের ভবন। নিজ পতি প্রায় ব্যাধে বৈশ্য পত্নী দেখি, নিরখিয়া প্রণমিল আশিস মুখী। পাদ অর্ঘ্য দিয়া বসাইল সিংহাসনে, ঈষৎ হাসিয়া কহে মধুর বচনে। যতদিন প্রাণনাথ নাহি ছিলে ঘরে, ততদিন অসন্তোষ আছিল অন্তরে। শুক্লেশ নাহি চিত্তে আমি বিরহিণী, চণ্ডের অভাবে যেন স্নান কুমুদিনী। ব্যাধ বলে বড় ভাগ্য তোমার আছিল, সেই তো সংকটে মোর প্রাণ রক্ষা হইল। বহুদূর গিয়াছনু বাণিজ্য কারণ, ধনজন সব বিধি করিল হরণ। রাক্ষসের হস্তে বড় সংকট হইল, সকল মজিল প্রাণ দৈবেতে বাঁচিল। শুনি কহে বৈশ্যপত্নী সজল নয়ন, ধন যাক প্রাণনাথ আসিলে ভবন। কত ধন পাবে তুমি থাকিলে জীবন, এই রূপ কহিতেছে প্রবোধ বচন। এই রূপে আছে দোহে কথোপকথনে, হেন কালে আসে বৈশ্য আপন ভবনে। বলদে শকটে পুরী শত শত ধন, নিজ গৃহে আসি উত্তরিল সেই ক্ষণ। দেখিয়া বিস্মিত চিত্ত হইল সুমতি, এক রূপ দুইজন একই আকৃতি। তুল্য নাসা তুল্য ভাষা তুল্য দুইজন, দুইজন দোহাকারে করে নিরীক্ষণ। দেখিয়া বিস্ময়ে ভাবে বৈশ্যের নন্দন, কার সঙ্গে ভাজ্যা মোর কহিছে কথন। পতিব্রতা ভাজ্যা মোর অন্যে নাহি জানে, কোন দেব আসিয়াছে ছল আচরণে। এতেক ভাবিয়া বৈশ্য জিজ্ঞাসে পত্নীরে, হলেম বিস্মিত প্রিয়ে তব ব্যবহারে। প্রতিব্রতা বলি তোমা জানে জগজ্জন, পর পুরুষের সঙ্গে করো আলাপন। শুনিয়া সে বৈশ্য পত্নী বলিতে লাগিল, তব রূপে এই রূপে বিধি নিরমিল। আকৃতি প্রকৃতি রূপ তুল্য দোহাকার, কেমনে জানিব চিত্তে কে স্বামী আমার। এক গর্ভে জন্ম যেন হয়েছে দোহার, ভিন্ন জ্ঞান নাহি যেন অশ্বিনী কুমার। দেখিয়া সুমতি তবে ভাবে মনে মনে, দুই স্বামী এক রূপ দেখি কি কারণে। পাপ বস্তু বলি হেন মনে নাহি জানি, বুঝি করিলেন মোরে মায়া চক্র পানি। এতেক ভাবিয়া দেবী বিস্ময় অন্তরে, পুটাঞ্জলি করি স্তুতি করে দামোদরে। জয় জয় বিশ্বপতি জয় নারায়ণ, নমস্তে মাধব নমো নমো জনার্দন। নমো নমো দিব্য মৎস্য আদি অবতার, নমো হয়গ্রীব রূপ দেবতা উদ্ধার। নমস্ত বরাহ রূপ নমস্তে বামন, বলির মত্ততা হেতু তাহার বন্ধন। নমস্তে মোহিনী রূপ অসুর মোহন, নমো নারায়ণ মধু কৈটব বর্ধন। নম ধবন্ত বিরূপ দেবতার হিতে, জগৎ উদ্ধার নাম জগতের প্রীতি। সত্তর জস্তর মরূপ জয় বিশ্বপতি, নম নরসিংহ রূপ ভক্ত জনগতি। নম ক্ষত্র কুলাস্তক নম ভৃগুপতি, নম রামকৃষ্ণ রূপ নম বিশ্বপতি। অখিল ধারণ রূপ অখিল কারণ, অন্তরিক নাভি তব পাতাল চরণ। আকাশ মস্তক তব তপন নয়ন, বিরাট রূপেতে ব্যাপী আছে ত্রিভুবন। চরাচর দেবনাগ তোমার বিভূতি, কি বর্ণিতে পারি দেব আমি নারী জাতি। অবলা শ্রীজাতি হেন বলে জ্ঞানী জন, তোমার মহিমা কিবা করিব বর্ণন। তব মায়াবশে সমাচ্ছন্ন জগজ্জন, কৃপা করি দেব মোর ঘুচাও বন্ধন। তব পাদপদ্ম বিনা না জানি মুরারি, যদি আমি হই সতী পতিব্রতা নারী। দাসী বলে কৃপা যদি কর নারায়ণ,
এ মহালজ্জাতে মোরে করহ তারণ। ভীষ্ম বলিলেন, শুন শ্রী ধর্মরাজন, এই মতে বৈশ্যপত্নী করিল স্তবন। বৈকুণ্ঠের পতি তবে বৈকুণ্ঠ হইতে, যথা বৈশ্যপত্নী তথা আসেন তরিতে। ত্রিভঙ্গ ললিত রূপ শ্যাম কলেবর, কনক কিরীট দিব্য মস্তক উপর। পীতবাস পরিধান রাজীব লোচন, শঙ্খ চক্র গদা পদ্ম শ্রীবৎস লাঞ্ছন। তুলসী কমলদল বিচিত্র ভূষণ, মকর কুণ্ডল আদি বলয় কঙ্কন। চারু চতুর্ভুজ রূপ মোহন মূরতি, ধন্য ধন্য মহাপ্রভু ধন্য বিশ্বপতি। অঙ্গের দুকুল ভাসে আনন্দ অশ্রুতে, দণ্ডবৎ হয়ে কন্যা পড়িল ভূমিতে। হাতে ধরি শীঘ্রগতি তুলিলেন তারে, দামোদর দিব্য জ্ঞান দিলেন সবারে। দিব্য জ্ঞান দিব্য মূর্তি হইল তিনজন, বৈশ্যপত্নী দেখি বৈশ্য আর ব্যাধের নন্দন। তিনজনে নানা স্তুতি করে নারায়ণে, করজোরে বৈশ্যপত্নী কহে সেই ক্ষণে। অবধান কর দেব মোর নিবেদন, দুই স্বামী এক রূপ দেখি কি কারণ। মায়ার নিদান তুমি বিখ্যাত ভুবনে, মায়া করি ভাগু তুমি নিজ ভক্তগণে। বৃষ্টিবিন্দু কেহ যদি পারে গণিবারে, তথাপি তোমার মায়া বুঝিতে না পারে। কার শক্তি তব মায়া করিবে বর্ণন, কিবা মায়াচ্ছন্ন মোরে করিলে এখন। দুই স্বামী এক রূপ চিন্তা বড় মনে, আজ্ঞা কর মহাপ্রভু চিনিব কেমনে। কৃপা কর পদে ধরি ওহে বিশ্বপতি, যেই স্বামী যে সেই হোক এই যে মিনতি। দ্বিচারিণী বলি মোরে করে কবে সর্বেজন, এই কর প্রভু মোর হৌক মরণ। না করিবে যদি শুন আমার বচন, তোমার উপরে হত্যা দিব এই ক্ষণ। এত শুনি হাসি হাসি বলে নারায়ণ, দৈবের নির্বন্ধ কন্যে না হয় খণ্ডন। দুই স্বামী এই তব অদৃষ্টে লিখিত, আমার শক্তিতে ইহা না হয় খণ্ডিত। এত শুনি বৈশ্যপত্নী করে নিবেদন, যদি মোরে আজ্ঞা প্রভু হইল এমন। কৃপা যদি কইলে প্রভু আমা তিনজনে, সশরীরে লহ প্রভু বৈকুণ্ঠ ভুবনে। মত্তেতে থাকিলে হবে লোকে উপহাস, হাসিয়া গোবিন্দ তারে করেন আশ্বাস। ভকত বৎসল হরি ঠেকিলেন দায়, বৈকুণ্ঠ হইতে রথ আনেন তরায়। এক রথে আরোহিয়া চলে চারিজন, শূন্যে ভর করি রথ চলে সেই ক্ষণ। হেনকালে দুইজন হরির কিঙ্কর, চতুর্ভুজ রূপ দোহে শ্যাম কলেবর। শঙ্খ চক্র গদা পদ্ম আর সাঙ্গ ধনু, নানা অলঙ্কারে দোহে বিভূষিত তনু। মোহন মূরতি রূপ রাজীব লোচন, চলি যায় বিমানেতে চড়ি দুইজন। সেই রথে শ্রী পুরুষ আর দুইজন, চারিজন এক রথে হরষিত মন। দেখিয়া সুমতি অতি কৌতূহল মনে, করজোরে নিবেদন করে জনার্দনে। কহে দেব কেবা হয় এই দুইজন, তোমার সদৃশ রূপ দেখি কি কারণ। আর দুইজন দোহাকার বাম পাশে, এক রথে চারিজন কৌতুক বিশেষে। কৃষ্ণকণ জিজ্ঞাসা উহা সবাকারে, আপনার পরিচয় কহিব তোমারে। শুনিয়া সুমতি জিজ্ঞাসিল সেইক্ষণ, কহ শুনি তোমরা কে হও দুইজন। বাম পাশে কেবা আর দেখি দুইজন, বিবরিয়া কহ শুনি ইহার কারণ। এত শুনি হাসি দোহে বলয় বচন, হরির কিঙ্কর মোরা হই দুইজন। এই দুইজন কেবা জিজ্ঞাসিলে মোরে, এ দেহার কথা শুন কহিব তোমারে। এই তো পুরুষ নামে কলিক আছিল, ক্ষুদ্র কুলে জন্মি বড় কুক্রিয়া করিল। এই তো রমণী বড় আছিল পামিনী, নামেতে কলিঙ্কা বেশ্যা বড় বিদ্রিচারিণী। কিন্তু অজ্ঞানেতে এক করিল সাধন, সুখপক্ষী এক এই করিল পালন। সুখমুখে হরিনাম করিত শ্রবণ, অসংখ্য পুরুষ সহ করিত রমণ। সোমালী গন্ধর্ব ছিল অতি ভয়ঙ্কর,
তার শনে রতি শেষে করে বহুতর। একদিন বেশ হেতু পুষ্প তুলিবারে একাকিনী গেল এক কানন ভিতরে। কলিক ক্ষত্রিয় সেই মৃগয়া কারণে রথে চড়ি গিয়াছিল গহন কাননে। বেশ্যার রূপেতে মগ্ন হইল দুর্মতি, হরিয়া রথেতে লইয়া চলিল ঝাটতি। শীঘ্র চালাইয়া দিল দুরাচার, গন্ধর্ব সহসা আসি করে আগুসার। ক্রোধেতে কলিক বড় কইল মহামার, প্রাণপণে বাণ বিদ্ধে দোহে দোহাকার। দোহে দোহা বাণ বিদ্ধে কেহ নহে উন, ক্রোধেতে গন্ধর্ব বল বাড়িল দ্বিগুণ। গন্ধর্ব এরিল বায়ু অস্ত্রক্রোধ ভরে, ফাপর কলিক নাহি নিবারিতে পারি। মহাবায়ু বেগে রথ উড়ায় সত্তরে, প্রয়াগের জলে ফেলাইল দুরাচারে। প্রয়াগে ডুবিয়া মরে এই দুইজন, জন্ম জন্মান্তর পাপ হইল বিমোচন। বৈকুণ্ঠতে লয়ে যায় এই সে কারণ, এত শুনি হইল কন্যা সবিস্ময় মন। দাসীগণ যে বলিল হইল নিশ্চয়, জানিতাম পতি এই ব্যাসের তো নয়। প্রয়াগে কামনা করি ডুবিয়া মরিল, মমপতি সমরূপ সেজন্য হইল। দুই পতি হইল মোর কর্ম নিবন্ধন, প্রয়াগ মহিমা কিছু না যায় কথন। এই রূপে মনে মনে করিল চিন্তন, বৈকুণ্ঠতে দাঁড়ি হয়ে রহে তিনজন। যাহা জিজ্ঞাসিলে তাহা শুনিলে রাজন, শোক দূর করি এবে স্থির কর মন। শান্তি পর্ব ভারতের সুধার আধার, কাশী কহে শুনো নর যায় ভব পার। ধন্যবাদ।